একঘেয়েমি ডিমের ঝোল খেতে যদি ভালো না লাগে, এই রান্নাটা অবশ্যই ট্রাই করতে পারেন। প্রথমে কড়াইতে সানফ্লাওয়ার অয়েল দিয়ে তাতে সর্ষে ও কারি পাতা ফোড়ন দিলাম। তারপর বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তাতে একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিলাম। তাতে ধনের গুঁড়ো, টমেটো কুচি দিয়ে নেড়েচেড়ে, লঙ্কার গুঁড়ো ও আদা রসুন বাটা দিয়ে নেড়েচেড়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা ডিম ও নারকেলের দুধ দিয়ে মাখা মাখা করে তৈরি করে নিলেই তৈরি আজকের রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা কেরালার একটা জনপ্রিয় রেসিপি, মাটার রোস্ট। এটা গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।